As I have observed in the hall, there are so many artists, art historians, art connoisseurs, and very intellectual people are present here. To hurt the very inceptive idea or cryptic idea, what do we understand the modern art? So, two words are there, modern and art. First of all, I have some observations on art to the general people. What makes them to look at the object? As far as in our student life, we have a text or a book written by and suggested by Professor Vinod Bihari Mukhopadhyay. The book was on the Western art, and the periodization of history of art of the West. Like this, the prehistoric displays some magic roots, the arts of the dead displays from Egypt and Mesopotamia, interlude in Crete, then Golden Age in Greece, then Roman holiday, that is Roman art, and after that the art goes to the impact of Christianity, then it comes to Islam and challenges the cross, that is the Christianity.
And after that, we have a long era, the birth of modern painting. From Florentine master Giotto to Botticelli. After that, the main event was the invention of oil painting, right from Jan van Eyck, Netherlands, early German masters. After that, the wonder of Renaissance and road to Venice and its splendor. This was led by the dawn of Reformation. I am extremely honored to be here, invited to deliver the inaugural address of the workshop on understanding modern art at this august institution, that is Asiatic Society. Honored also because I am neither an artist, a painter or a sculptor at that, nor am I a knowledgeable person on art. My only qualification, it seems, that I had once headed a university that is primarily known for its faculties of visual and performing arts. Whatever may be the case, I am here before you to make you suffer my half-educated ramblings on art for a time, which I assure you will not be intolerably long. When a workshop is held on understanding modern art, there is probably an underlying assumption that what is called modern art is imperfectly understood by its viewers. I'm sure that by the term modern art, we at this workshop mean modern visual art. You must also be aware that there is such an assumption widely held about another branch of art, that is modern poetry. Thank you very much. Thanks to all of you. I mean, write down, read down that title of the writing is Certainty. In certainty, a journey. The river said, I am thirsty. Will you please give me a glass of water? The ocean responded, come to me, I shall give you all. This is how a silent flow of our inner quest prevails in our life to reach the ultimate, but this is seldom attained. Art, many persons, whether he is formally educated or not, is mentally composed of myth, fantasy, realism, analytical realism, magical faith, fear, hypnotism, metaphysical thought, and also spiritual state of mind. But question remains of what is the ultimate reality. It is not a question of what, but how we live, how we act, react, and in life itself. From the beginning of our existence, when our mind was not fragmented by mere worldly affairs, we spontaneously responded to those movements and sound which finally transformed us into act of art, dance and music. This is what I think everybody should, I think, should think. We have nothing to do with the modern art. Modern art, what we do, that is our reflection of our inner thoughts, our realization. So, thank you very much for asking me to give the thoughts of my
What an honor. Thank you very much. Thank you, sir. May I now call upon Sri Josh Walker to present his keynote address. He happens to be the former secretary to the Government of India, Ministry of Culture, and also, as you know, the former CEO, Prashad Bharati. Sri Josh Walker, please. President Dr. Isham Ahmad, Mr. Ganesh Pogoli, Professor Pabuti Sarkar, Professor Shomnath, Professor Shatrapati Chakraborty, Professor Shomnath Mukherjee, and respected members of the Asiatic Society. When I was approached to speak on this subject, I was hesitant. I am more hesitant even now, because this is one subject which has eluded my cognition so far. In the 72nd year of India's independence, a lot of questions come to our minds. As 7 decades or more constitute a long enough time span for us to introspect, India is almost unrecognizable from what it was at the time of independence. And though gulab ghats and mud huts still exist, they do not dominate our landscape in that sense. The new visual narrative of the last few years, or last years of the second decade of the 21st century, that is what we are in, this new visual narrative surely calls for its representation in art. We will go over this paradigm briefly and examine the state of modern art in India and its relevance. The subject that I was given is Indian modern art, is it relevant to us? By relevance, I mean its relationship to our people, the common man. Does he relate to what we celebrate as modern Indian art? More pointedly, can he recognize a work of modern art by any style, medium, subject, symbol, or recognizable cultural stamp that appears quite familiar, quite Indian to him? This is perhaps a cruel question, as modern art, in its dominant abstract avatar, has been so globalized in form, content, and style that very few anywhere in the world would be in a position to connect the art produced by an artist with his country altogether. Modern art in its extreme abstract form prospered because they involved us and did not seek to overpower or overwhelm us, nor did they resort to tactics of presenting the bizarre to shock us. That is his point. To this extent, modern art in India surely proved to be relevant in our lives. But we have also to contend with this class of abstract artists, especially sculptors, that has strained the boundaries of cognition. Their motive appears to stupefy or to shock with the extreme use of materials from our post-industrial civilization. Anything and everything can be brought in. Narrative and interpretation are left to the viewer, and the artist appears to have imagined his role as only the aggregator of industrial materials and thus restricted himself to the task. I came across a rather ingenious explanation why abstract art is so good even without a narrative or a story. Laurie Frederick explained in Why Abstract Painting Still Matters, 30th April 1999, that our existence, I'm talking 1999, that's 20 years ago, that our existence in the modern world is so dominated by other narratives through powerful literature and plays, as well as the omnipresent mass media in the form of television, film and radio. Narratives are thrust on us.
Good afternoon, Professor Pavitra Sarkar, Professor Ganesh Salvi, and Sri George Sarkar, Shobhanath Mukherjee, and Shamsundar Bhattacharya on the dais, and all other respected audience, listeners, researchers, artists, ladies and gentlemen. It's modern art, a phenomenon which started from late 19th century, raised thousands of questions to the viewers, to the practicing artists, and art lovers and everybody. Modern art, as we call it, does not always mean that various kind of visual arts which are being executed today in our time, all are modern. The term is related much to its character, style, and its new aesthetic understanding. Now, in the altered situation of technological developments in Europe, photography was invented in 1940s, and as you know, a perfect visual reality was registered on a paper in a second by clicking the shutter of a camera. That was also a starting point when artists became consciously serious about their own psyche to create something original in different media manner, which it by itself can stand up on its own right, which will be discussed in the workshop by other speakers and practicing artists, including myself. Thank you. My proud privilege to offer vote of thanks on behalf of the Asiatic Society, on my own behalf. Esteemed President Sir, Professor Isha Mahmoud, who is the architect of this entire theme. Professor Pavitra Sarkar, who is known to everybody, and he has inaugurated this seminar, and really we are thankful to him. We are expressing our gratitude to him. And Professor Haloi, who is the contemporary real artist, the representative of the contemporary world of the art. And then Professor George Sarkar, we are expressing that you are the CEO of the Doordarshan, as all of you know. And the general secretary, who is the really behind the scene, doing everything of this seminar. So our thanks to him also, and to the distinguished participants, those who have come from outside, those who are the council members of the society, and all other staff members, and the print media and the electronic media both. I am expressing our gratitude and thanks to them, all the staff members who have joined and extended their hands to make this program a success. And again, once again, I would repeat that our heartfelt thanks on behalf of the Asiatic Society, on my own behalf, to all of the participants and all the people, those who have really made this program a success. Thank you very much. Thank you.
Understanding modern art in global perspective. আপাত দৃষ্টিতে এটা একটা নতুন বিষয় এবং আপনারা জানেন যে এই 236 বছরের এই যাত্রাকালে এশিয়াটিক সোসাইটি বিভিন্ন বিষয়ে পৃথিবীর ভারতবর্ষের সমস্ত এশিয়া মহাদেশের নানাবিধ মানে ভৌগোলিক অবস্থানের এবং নানাবিধ জনজাতির নানাবিধ দেশের ইতিহাস বিজ্ঞান কলাবিদ্যার বিভিন্ন বিষয় সম্পর্কে তারা অনুসন্ধান করেছেন আজকের এই যে কর্মশালা এটা অপেক্ষাকৃতভাবে আমাদের কাছে নতুন কারণ এই বিষয়ে আমাদের জ্ঞান তো খুব বেশি চর্চা আগে সেই অর্থে হয়নি যদিও এশিয়াটিক সোসাইটিতে কিন্তু আপনারা জানেন তদানীন্তন কালের বিখ্যাত বিখ্যাত চিত্রকরের চিত্রশিল্প প্রায় 76-77টা আমাদের এখানে আছে আমাদের সংরক্ষণে এবং বর্তমানকালে আমাদের যিনি প্রেসিডেন্ট আমাদের যিনি সভাপতি এশিয়াটিক সোসাইটির অধ্যাপক ইশা মোহাম্মদ তিনি নিজেই একজন প্রতিষ্ঠিত শিল্পী সারা দেশ জুড়ে সারা পৃথিবী জুড়ে তার খ্যাতি আছে প্রধানত তারই উদ্যোগে গত বছরও আমাদের একটা কর্মশালা হয়েছিল সেখানে এই সমস্ত শিল্পকর্মের যে টেকনিক যে নানা রকম কলা কৌশল সেটা কী করে আয়ত্ত করা যায় একজন শিক্ষার্থী হিসাবে সেই বিষয়ে এরা আলোচনা করেছিলেন এবং হাতে কলমে তারা অনেকে কাজ করেছেন এবার দেখছেন যে আমাদের এই কর্মশালার একটা প্রধান অংশ আলোচনা সকালবেলার দিকে যেটা হয় তত্ত্বগত আলোচনা এবং তারপরে সারা দিন ধরে এই প্রতিষ্ঠিত শিল্পীরা শিক্ষার্থীরা এবং অনেকে এতে অংশগ্রহণ করেছেন তারা বিভিন্ন চিত্রকর্ম এখানে অঙ্কন করছেন Understanding of modern art in the global perspective. As I have understood it, seta hocche je modernism or modernity, ami duto tofat korechi. It is a first phase modernity. Ekhon global perspective kotha ta bolar durun ami eitei bujhate chaichhilam je modernism ba modern মডার্নিটি এটাই একটা গ্লোবালাইজিং প্রসেস মডার্ন কথাটা বহু অর্থ আছে একটা একটা অর্থ সময় সংক্রান্ত অর্থাৎ যা বেশি দিন পুরনো নয় নতুন রিসেন্ট তাকে বলা হয় মডার্ন
কিন্তু সেটা এই টেম্পোরাল যে কনসেপ্টটা সেটা আমরা যে বিষয়ে মডার্ন কথাটা বলছি বা মডার্ন আর্টের আন্ডারস্ট্যান্ডিং বলে বলছি সেখানে কিন্তু মডার্ন কথাটা টেম্পোরাল ব্যাপার নয় মডার্ন কথাটার অর্থ টেম্পোরাল কিছু তা নয় মডার্ন কথাটার অর্থ একটা নিউ কনসেপ্ট নতুন ধারণা মানুষের সহজাত প্রবৃত্তি হিসেবে আদিকাল থেকেই মানুষ একটা কিছু তৈরি করা একটা কিছু বানানো একটা কিছু নতুন কিছু সৃষ্টি করা ঝোঁক আছে সেই ঝোঁকটা আজকের দিনে এই জায়গায় এসেছে তার বিভিন্ন কারণ আছে তার মধ্যে একটা কারণ খুব প্রবলভাবে আছে যে 1840-এর দশকে ক্যামেরা আবিষ্কার হয় এবং ক্যামেরাতে ছবি একটা ক্লিকে এক সেকেন্ডে একটা ছবি তুলে নেওয়া যায় মানে যাকে বলে ভিজুয়াল রিয়ালিটি প্রত্যক্ষ মানুষ যেমন দেখছে তেমনভাবে সব জিনিসকে তুলে নেওয়া যায় এর আগে সেটা যেত না যা কিছু করত শিল্পের জন্যই করত এবং ডকুমেন্টেশনের জন্য করত সেখানে রিয়েলিটির একটা দরকার ছিল একসময় আর্ট সৃষ্টি হতো ধর্মপ্রচারের জন্যে বা ধর্মীয় বিশ্বাস এইসবের জন্যে আর্ট সৃষ্টি হতো ঠাকুর দেবতা হ্যাঁ পুরাণ অমুক এসবের ছবি থাকতো বাস্তব জগতের ছবি আঁকা হলো এই যে বাস্তব জগতের ছবি আঁকাটা এমনি সহজে হয়নি এটার জন্য বহুদিন ধরে বহু শতাব্দী ধরে তার বিবর্তন চলছিল ইউরোপের রেনেসাঁস থেকে শুরু হয়েছিল তারপরে 19th century পর্যন্ত সেইটা আধুনিক হতে লাগলো একেবারে পুরো ফটোগ্রাফিক রিয়ালিজম হয়ে গেল তারপর ফটো হয়ে গেল যেই যখন ক্যামেরা বেরিয়ে গেল তখন আবার আর্ট মনে করলো যে এটা তো করে কোনো না এটা ফটোতেই করা যায় এই নকল আর আমরা করে কী করব তো এইটা হওয়ার পর আর্টিস্টদের মধ্যে একটা অন্য যাকে বলে অ্যাক্টিভ কনসাসনেস একটা গ্রো করলো যে আমরা কি তাহলে প্রকৃতির দৃশ্য জগতের নকল করি আর করেই যাব তাহলে আমাদের মধ্যে ক্রিয়েটিভিটিটা কোথায় আমাদের মধ্যে যে সৃষ্টির যে উন্মাদনা এবং তার প্রকাশটা কোথায় জিনিসের নকল করা না সৃষ্টি করা সুতরাং আমরাও সৃষ্টি করব এই প্রথম কথা থেকেই তারা বলল যে তাহলে আমাদের সৃষ্টি কীরকম হবে তখন আরেকটা ফেজ বা আরেকটা স্তর উঠে এলো সেটা হচ্ছে এই যে মানুষের একটা ছবি যে আঁকা হয় সে ছবির মধ্যে দুটো জিনিস থাকতে পারে একটা হলো একটা সমগ্র সমাজ বা জাতির অভিব্যক্তি থাকতে পারে তাতে আর আরেকটা হলো যিনি আঁকছেন তার দৃষ্টিতে দেখা তার ভাবনা তার অনুভব সেটার একটা প্রতিচ্ছবি ছবিতে থাকবে জার্মানিতে এই বললাম যে ফটোগ্রাফি আবিষ্কারের পর ইমপ্রেশনিস্ট হয়েছে তারপরে পোস্ট ইমপ্রেশনিস্ট হয়েছে তারপরে এক্সপ্রেশনিস্ট হয়েছে এখন এক্সপ্রেশনিস্ট শিল্প ধারা যেটা জার্মানিতে তৈরি হয়েছিল সেটা যুদ্ধোত্তর পিরিয়ডে হয়েছিল
তার প্রধান প্রবক্তা ছিলেন এডওয়ার্ড মুঙ্ক। তারা বলছেন যে আমরা এই ভিজুয়াল রিয়ালিটি আর কি বাস্তব দৃশ্যসম্মত যে অঙ্কন সেটা আমরা মনের দিক থেকে চাইছি না, আমরা আমাদের ব্যক্তিগত রিয়াকশন, আমাদের ভালো লাগা ভালোবাসার জায়গা ব্যক্তিগতভাবে আমরা তার সঙ্গে কীভাবে ইন্টারঅ্যাক্ট করছি বা তার সঙ্গে কীভাবে আমরা সহবাস করছি এবং তার আমাদের এই সময়ে যে সমস্ত দুঃখ বেদনা ইত্যাদি আছে এ সব কিছু মিলিয়ে আমি এবং সেই দুঃখ বেদনাতে জারিত হয়ে আমার ভেতর থেকে যা বেরুচ্ছে সেটা খুব একটা দৃশ্য মানে দৃষ্টি সুন্দর নয়, দৃষ্টিনন্দন নয়, তার মধ্যে অনেক ক্রুড জিনিস আছে। কেন এরকম? কেননা আমরা এই সমস্ত অভিজ্ঞতার বলি, একজন ক্রিটিক সুন্দরভাবে বলেছে যে অ্যাজ ইফ দে আর প্রেজেন্টিং দেমসেলভস অ্যাজ এ মার্টার অফ দেয়ার ওন এক্সপিরিয়েন্স। এই যে দ্বিতীয় যে ব্যাপারটা স্তরটা ঘটলো, যেটাতে শিল্পীর ব্যক্তিগত বা আত্মিক বা একান্ত একটা অনন্য যে ভাবনা সেটা বেরিয়ে আসে। আমাদের ভারত স্বাধীন হওয়ার পরে যখন আমাদের নিজস্ব আইডেন্টিটি খোঁজা হচ্ছে, যে আইডেন্টিটিটা খোঁজে অবনীন্দ্রনাথ সোসাইটি অফ ওরিয়েন্টাল আর্টস করেছিলেন, সেখান থেকেও বেরিয়ে গিয়ে তারা যে ধারার খোঁজে রইল, যেটাকে বলা যেতে পারে একটা ইন্টারন্যাশনাল ট্রেন্ড, সেই দিকে ঝুঁকলো এবং আমাদের দেশের প্রচুর শিল্পীরা নানা রকম স্কলারশিপ পেয়ে এবং নিজেদের ক্ষমতায় তারা বিদেশে গিয়ে রইল, সেখানে ছবি আঁকা শিখলো, আবার ফেরত এলো, এখানে একটা মডার্ন মুভমেন্ট আরম্ভ হলো। সেই মডার্ন মুভমেন্টটা যে সবসময় একই ধরনের, যে আমি কিউবিস্ট আমি এরকম নয়, নানান রকম তার মধ্যে এবং তার মধ্যে অনেক ভারতীয় এলিমেন্টও এসছে। এখন মডার্ন কথাটা বলতে গেলে আজকে যা করছি তাটা মডার্ন সেই অর্থে মডার্ন নয়। মডার্ন ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র ছবির ব্যাপার নয়, এটা সমাজ, সভ্যতা, দৃষ্টিভঙ্গি, মানুষের মূল্যবোধ অনেক কিছু জড়িয়ে মডার্ন। এর আগে পর্যন্ত যা কিছু ছিল, অর্থাৎ আমাদের ইতিহাস আধুনিক হওয়ার আগে পর্যন্ত প্রাক আধুনিক যে ইতিহাস ছিল, সেখানে কিন্তু মানুষের যে সমস্ত ধ্যান ধারণা বা মূল্যবোধ ছিল সেগুলো সকলই ছিল ধর্মীয় একটা উপর থেকে চাপিয়ে দেওয়া ব্যাপার ছিল। কিন্তু আধুনিকতা যখনই এলো তখনই একটা সমস্ত পৃথিবীব্যাপী মানুষের দৃষ্টিভঙ্গির একটা বিপ্লব ঘটে গেল। সেই বিপ্লবটা হলো এই যে মানুষ এখন যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, হ্যাঁ, পৃথিবীর সব অভিজ্ঞতাই, তার নিজের জীবনের অভিজ্ঞতাই হোক, সামাজিক অভিজ্ঞতাই হোক, সমস্ত অভিজ্ঞতাকে বিচার করতেছে যুক্তি দিয়ে। এই যুক্তি কথাটা কেন আসছে, যে মানুষ যখন যুক্তি দিয়ে কিছু বিচার করে তখন সেই বিচারের যে পদ্ধতিটা, যেমন বিচারের ফলাফল একটা বিশ্বলৌকিকতার তাতে থাকা চাই। অর্থাৎ আমি যদি যুক্তি দিয়ে এটা বুঝতে পারি যে এইটার মূল্য এই, তাহলে সেই যুক্তির দ্বারাই পৃথিবীর সব লোকই সেটা বুঝবে যে এটার মূল্য এই। কিন্তু আমি যদি যুক্তি দিয়ে না বুঝতে চাই, একটা কোনো সংস্কার থেকে বুঝতে চাই, কোনো একটা
সংকীর্ণ বিশ্বাস থেকে বুঝতে চাই, তাহলে কিন্তু সেটা কখনো বিশ্বলোক ইউনিভার্সাল হতে পারে। কিন্তু আধুনিকতার ব্যাপারটাই ইউনিভার্সাল, যেটাকে আপনি এখানে বলবেন ভালো সেটাকে ইউরোপেও বলবে ভালো, আমেরিকাতেও বলবে ভালো। এই যে একটা নিরপেক্ষ যুক্তিগ্রাহ্য বিচার মূল্যবোধ, এটাই আধুনিকতার ভিত্তি। আধুনিকতার কিন্তু কোনো এ নেই যে দেশ নেই, সব জায়গায় একই রকম। মডার্ন শব্দটাই, তার চাইতে আমি নিজে কন্টেম্পোরারি শব্দ ব্যবহার করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি এবং অনেক যৌক্তিক মনে হয় আমার কাছে। কারণ মডার্ন শব্দটা একটা অতীত থেকে বর্তমানকে পার্থক্য করবার জন্য আসলে ব্যবহার হয়েছিল মডার্ন শব্দটা, যে এই সময়ে, যদিও এখানে অনেকে আলোচনা করছেন যে আসলে যন্ত্র সভ্যতার বিকাশ ঘটলো, ক্যাপিটালিজমের আরও অনেক বিস্তার ঘটলো, সেই সুবাদে, এই যন্ত্র সভ্যতার সুবাদে যে আধুনিক জীবন আধুনিক জীবনের যে বিস্তার ঘটলো, সেটা ওই সময় থেকে যদি আমরা এখন পর্যন্ত চিন্তা করি, যন্ত্র সভ্যতার পরপর যে জীবনের, দৈনন্দিন জীবনে যে ব্যাপক পরিবর্তন এলো, বিজ্ঞান মনস্কতা এলো, অনেক কিছু এলো, যেগুলো থেকে আভানগার্ড শব্দটা ধরে আমরা যে এগোতে চাইছি, বা প্রোগ্রেসিভ কথাটা এলো যে সব কিছু এগিয়ে যাচ্ছে, বা প্রগতিবাদী চিন্তাভাবনার কথা এলো, এইটাকে যদি আমি সেই সময় থেকে ধরি, তাহলে এই পুরো সময়টার মধ্যেও তো আসলে যুগে যুগের মধ্যে একটা পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে, পুরনো নতুনের একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। এইটা ধরে কিন্তু কোনো কোনো তাত্ত্বিক আবার বলছেন যে নিজেই নিজেকে অস্বীকার করার মতন একটা টার্ম হয়ে গেছে, যে আমি যদি আমার আগের প্রজন্মকে অস্বীকার করতে গিয়ে মডার্ন শব্দটা ব্যবহার করি, তাহলে যারা শুরু করেছিলেন তাদের সাথে পরবর্তী প্রজন্মের পার্থক্যটা দিয়ে তো আবার আমি কাকে মডার্ন বলবো আর কাকে পিছিয়ে থাকা বলবো, সেটাই বা চিহ্নিত করবো কী করে। সুতরাং আমার মনে হয় পুরো মডার্ন টার্নটাই ওইভাবে একটা বিতর্কের মধ্যে পড়ে গেছে। তো সেই ক্ষেত্রে কন্টেম্পোরারি শব্দটা আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়। মডার্নটাই হচ্ছে বলা যেতে পারে যে আমরা এ থেকে বেরিয়ে এসে আমরা যে করছি আজকের দিনে, যেটা করছি মডার্ন ফ্রেমওয়ার্কের মধ্যেই যেটা করছি, সেটাকে একটা কন্টেম্পোরারি আর্ট বলা হয়েছে তৎকালীনকে বোঝানোর জন্যে। আমাদের সময়ে যেমন 1960s অনওয়ার্ড থেকে আমাদের এখানে কন্টেম্পোরারি সিনারিওটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। সেখানে মোটামুটি আমাদের গ্রুপ এবং আমাদের থেকে একটু সিনিয়র গ্রুপটা তাদের মধ্যে নেমে পড়েছেন। তার মধ্যে সোমনাথ হোড় আছে, বিজন চৌধুরী আছে, প্রকাশ কর্মকার আছে, রবীন মণ্ডল আছে, শ্যামল দত্ত রায় আছে, এরকম এরা আমাদের বেঙ্গলকে কেন্দ্র করে নানা রকম ছবির চর্চা করতে লাগল। যে আমাদের লেখাপড়ায়, সাধারণ লেখাপড়ায় আর্টের তেমন কোনো জায়গা নেই। ভিজুয়াল আর্ট বলতে যা আমরা বোঝাই, ছবি আঁকা, মূর্তি গড়া বা কোনো আর্কিটেকচারাল ড্রয়িং করা, এসবের জায়গা নেই। তাহলে স্কুল পাস করে এসে আর্ট স্কুলে ভর্তি হতে হয়, নাহলে আর্কিটেকচারে ভর্তি হতে হয়, নাহলে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে হয়। কিন্তু আর্ট যে একটা বিদ্যা, সেটা আমাদের দেশে তেমনভাবে প্রতিষ্ঠা করা হয়নি, আমাদের শিক্ষা ব্যবস্থা সেরকম নেই। সেই রকম একটা অজ্ঞতাজনিত অবস্থার জন্যই যারা অনেক সময়ই অন্যান্য শিক্ষা দীক্ষার, বিদ্যা চর্চার অন্যান্য অনেক জায়গায় যারা একেবারে চূড়ান্ত শীর্ষে উঠে গেছে, তারাও অনেক সময় বলতে থাকেন যে, বিশেষ করে আজকের দিনের আর্ট বা মডার্ন আর্ট সম্বন্ধে বলতে থাকেন যে, তোমাদের এই সব তো বাবা আমরা বুঝি না। মডার্ন আর্ট সেইটে বোঝার যে অসুবিধে, সাধারণ দর্শক যারা ছবি দেখে বা মূর্তি দেখে, মূর্তিকলা ভাস্কর্য দেখে, তাদের অনেক সময় একটা অভিযোগ আছে
যেমন আধুনিক কবিতা সম্বন্ধে অনেকের অভিযোগ আছে যে বোঝা যায় না। এখন এর সমস্যাটা হচ্ছে এই যে ছবিটা যদি চেনা বস্তু বা চেনা লোক চেনা মূর্তি থাকে তা নিয়ে কোনো অসুবিধা হয় না, কিন্তু হঠাৎ দেখা গেলো চেনা মূর্তি থেকে সাদৃশ্য থেকে আস্তে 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 শিল্পীর মন গড়া একটা রূপ যাকে ইংরেজিতে বলে অ্যাবস্ট্রাকশন, তা অমূর্ত চিত্রকলা। যে মূর্তি থেকে অমূর্তে যাবার পথেই গণ্ডগোলটা হয় যে আমরা অমূর্তটাকে খুব সহজে গ্রহণ করতে পারি না, কিন্তু আজকের দিনের শিল্পের যে নন্দন তত্ত্ব যাকে বলে অর্থাৎ সৌন্দর্য তত্ত্ব, তাতে এটা বলা হয় যে কোনো গল্প খুঁজবে না, ছবির মধ্যে কোনো গল্প খুঁজবে না, নিজেরা ছবিটার মধ্যে দেখো রেখাগুলোর কী ধরন, রঙগুলোর কী ধরন, এই রং আর রেখার মধ্যে দিয়ে যে বিশুদ্ধ রূপ একটা ফুটে উঠছে, শিল্পীর মধ্যে একটা শক্তি, রেখাগুলোর মধ্যে একটা শক্তি একটা গতি যে প্রকাশ পাচ্ছে সেইটার দিকে লক্ষ্য করো। রঙের মধ্যে যে একটা নাটক তৈরি হচ্ছে ছবির মধ্যে সেইগুলো লক্ষ্য করো, তাহলে এখনকার ছবির রস তোমরা বুঝতে পারো। মডার্ন আর্ট বলতে যে আধুনিক শিল্প এখনকার যা হচ্ছে, এখন মানুষের ভিতর অনেক মানুষ আগে অনেক জটিল হয়ে গেছে, জটিল হয়ে তার পরিপ্রেক্ষিতে যে ভাবনাগুলো হয় তার প্রকাশ ঘটে তার সাহিত্যে এবং শিল্পে। এই আধুনিক শিল্প বলতে যে আমরা এখন দেখছি, আমিও শিল্প করি কিন্তু সেটা আধুনিক অ্যাবস্ট্রাক্ট রয়ে গেছে, আর অ্যাবস্ট্রাক্ট রয়েছে মানে যা বিমূর্ত, এখন বিমূর্ত যে আমি ছবি আঁকি সেটাও কিন্তু মানুষ বুঝতে পারে না, কিন্তু বিমূর্ত মানুষ কথা বলে, বিমূর্ত তা আছে সব জায়গায়। এখন যে আমাদের কাজগুলো আমরা যারা করছি যে মডার্ন আর্টের যে মুভমেন্টের ফলে যে আমাদের কাজের মধ্যে পরিবর্তনটা এসছে সেটা সময়ের সাথে খুব মিলে যাচ্ছে। এবং আর্টিস্টরা কিন্তু সমাজের বাইরে নয়, তারাও পার্ট অফ দ্য সোসাইটি। তো এই যে পরিবর্তনটা এসছে তাদের ছবির মধ্যেও সেটা প্রতিফলিত হচ্ছে। আমাদের ছবিও খুব কমপ্লিকেটেডই হচ্ছে ধরতে গেলে, একটা সুন্দর মুখকে সুন্দর করে সেইভাবে আমরা রিপ্রেজেন্ট করি না, সেটার ভেতরেও কত কিছু রয়েছে, কত ডেপথ রয়েছে, তার ভাবনা চিন্তা মানসিক যন্ত্রণা সব কিছু আমরা তার ভেতরে প্রকাশ করি, সেই জন্যই ছবিটাকে বিমূর্ত বলা হয় অনেক সময়। অ্যাবস্ট্রাকশন আর কিছু না, একটা একটা ফর্ম মাত্র, একটা স্টাইল মাত্র, কিচ্ছু নেই, কন্টেন্ট নেই, কিন্তু সেই ফর্মের মধ্যে দিয়ে আমার জটিল যে অভিজ্ঞতা তার একটা প্রতিফলন ঘটাতে পারে। অর্থাৎ এই যে ছবিকে আমরা শুরু করেছিলাম একটা নির্দিষ্ট কন্টেন্ট থাকা চাই, সাবজেক্ট বিষয়, সেই বিষয়টা মানুষ বা প্রকৃতি বা মানুষের অভিজ্ঞতা, প্রকৃতির সঙ্গে মানুষের
যোগাযোগের সংযোগের অভিজ্ঞতা বা নানাভাবে মানুষের জীবনের অভিজ্ঞতা, সামাজিক অভিজ্ঞতা, সেইগুলি ছবিতে কন্টেন্ট হয়ে থাকত, কন্টেন্টেই বেশি বড়ো হয়ে যেত। কিন্তু চল্লিশের দশকের পর থেকে, চল্লিশের দশকের পর কেন আমরা বলবো, রামকিঙ্কর কুড়ির দশক বিশ্বত, রবীন্দ্রনাথ নিজেই। আর দ্বিতীয়ত আমার যেটা মনে হয় যে কোনো আর্টিস্ট যদি জেনুইনলি কাজ করে, তার অভিজ্ঞতার থেকে কাজ করে, তাহলে কোনো না কোনোভাবে তার এনভায়রনমেন্টের অথবা তার কালচারের অথবা সব কিছুই, কোনো না কোনো কিছু তার এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে সেখানে আসবে। এই যে ব্যাপারটা ঘটছে, এতদিনের প্রসঙ্গে ছবির সঙ্গে যে একটা যে সমষ্টির যে যোগাযোগ ছিল, সেই সমষ্টির যোগাযোগটা হারিয়ে শুধু ব্যক্তির যোগাযোগ। আমি আমার যে অভিজ্ঞতা সেটাকে আমি ইন্টারপ্রেট করতে চাইছি যে আমার ইদানিংকালের এক সময় ছবি ছিল পোর্ট্রেট অফ দ্য কিলার, এটা 71-এ যে কিলিংটা হয়েছে সেটাকে আমি ভিত্তি করে করেছিলাম, যে ওই ওই কিলিংয়ের যে রূঢ়তা নিষ্ঠুরতা সেগুলো আসলে আমাদের কন্টেম্পোরারি আর্টকে খুব একটা কিছু কোনো মাত্রা দেয়নি। কারণ হচ্ছে আমরা সবসময়ই আর্টটাকে একটা ভিজুয়াল প্লেজারের জায়গা থেকে দেখা হয়েছে, এটাকে একটা কালেক্টরের অবজেক্ট হিসেবে দেখা হয়েছে, যে তিনি ঘরে সাজাবেন, তো ঘরে সাজাতে গেলে তিনি দৃষ্টিনন্দন কিছু খোঁজেন। আমি অ্যাকচুয়ালি একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ছিলাম, ছাত্র রাজনীতি করেছি, রাস্তায় ছিলাম। আমার এক সময় মনে হয়েছে যে এই আমাদের আর্টিস্টরা রাজনীতি যখন করছে, রাস্তায় যখন আছে তখন জানিয়ে ভাবে, আর ক্যানভাসে যখন একই আর্টিস্ট আবার ক্যানভাসে যায় তখন ভিন্ন জিনিস ভাবছে। আমি বরং রাস্তাটা ছেড়ে দিই, আমি ক্যানভাসেই আসি, ক্যানভাসটাই আমার রাজনীতি করি। তো আমি সেই জায়গা থেকে আসলে ছবি আঁকতে শুরু করি এবং 71-এর ওই দিকগুলো নিয়ে ছবি আঁকি, এবং এই ছবিগুলো ভিজুয়ালি যেন ওই রূঢ় বাস্তবতা বা নিষ্ঠুর যে পরিস্থিতিটা ছিল সেটার কিছু একটা রিফ্লেকশন আসে। আমরা তার বাইরের কোনো রেফারেন্স দিয়ে সেই ছবিকে বুঝতে পারবো না, আমাদের বুঝতে হবে যে শিল্পীর যে জগৎ, তার যে মন, তার যে আত্মা, তার যে এটার মধ্যে থেকেই সেই ছবি বিষয়টা উঠে আসছে। ছবিটাকে বুঝতে গেলে তাকে বুঝতে হবে। যে দর্শক সেও কিন্তু একটা ছবি দেখে, তার নিজের ব্যাখ্যা করার কারণ থাকতে পারে, নিজে আমি একটা ছবি দেখে যা বুঝবো, আপনি একটা ছবি দেখে সেটা নাও বুঝতে পারেন, নাও ধরতে পারেন, আপনি অন্য একটা কিছু মানে করতে পারেন, এই অধিকারটা আপনার রয়েছে। কেউ যদি বলে ছবিটার এইটাই মানে, এটা আধুনিকতাবাদী বা মডার্নিস্ট ছবিটার সেটা রইল, এটার মানে এই নির্দিষ্ট তা কিছু। এন্টায়ার অ্যাটিটিউড টুয়ার্ডস আর্ট হচ্ছে ভীষণ ওপেন। আমি নিজে মানে পারিবারিক কারণ, নানা কারণে ছবি আঁকার জন্যে, ক্যাম্পের জন্যে সারা পৃথিবী ঘুরে বেড়াই, হ্যাঁ,
সুতরাং আই কাম অ্যাক্রস অনেক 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 এক্সপেরিমেন্টাল কাজ। এখন আমার যেটা মনে হয়, সোশ্যাল মিডিয়ার জন্যেই হোক, ইন্টারনেটের যুগই হোক, আমাদের ছেলেবেলাটা তো এমন ছিল না, এখন আর ব্যারিয়ার নেই। সেই জন্যে যতই সবাই মনে করুক যে রুট একটা, হ্যাঁ একটা থাকে হয়তো, ইনডাইরেক্টলি আমাদের আপব্রিংয়ের ছাপ একটা থাকে হয়তো, কিন্তু এই ব্যারিয়ার রেখে মডার্ন আর্টের ডিভিশনটা আমি বিশ্বাসী নয়। আমি খুব ওপেন মাইন্ডেড, এখন এত এক্সপেরিমেন্টাল কাজ হচ্ছে, ছবির যে হায়ার আর কি, যেমন আমাকে আর্ট কলেজে শিখতে হবে তবে আমি ছবি আঁকতে পারবো, এইটা এখন একেবারে ভেঙে গেছে। আমি এক্ষুনি মনুষীদেরকে বলছিলাম, দ্য পার্সন হু ক্যান থিঙ্ক ক্যান ক্রিয়েট, হ্যাঁ যার বুদ্ধি আছে সে কাজ করতে পারে। আর্টে একটা ওয়াইড রেঞ্জ তৈরি হয়েছে, অ্যান্ড আই এম ভেরি ওপেন টু ইট। আমার মনে হয় যে শুধু এখানে বসে, যদিও এখন আমি বসে একটা ক্যানভাসে একটা প্রিটি ছবি আঁকছি, বাট আমি আই ডোন্ট ওয়ান্ট আর্ট টু বি রেস্ট্রিক্টেড অন ক্যানভাস। আমি মাল্টিমিডিয়া, মাল্টি ডাইমেনশনাল, মাল্টি সব কিছুতে বিশ্বাসী এবং ভেরি মাচ উইলিং টু অ্যাকসেপ্ট। দিস ইজ মাই অ্যাটিচিউড টুয়ার্ডস মডার্ন এক্সপেরিমেন্টাল আর্ট। এইবারের যে এশিয়াটিক সোসাইটির আয়োজনে আমি এসেছি, এটা আমার কাছে বেশ ভিন্ন মনে হয়েছে, এই কারণে যে সব জায়গাতে আমরা সাধারণত নিজেদের কাজ, যেটা ছবি আঁকি সেই ছবিটাই আঁকতে হয় বা শিল্পকর্মের যে চর্চাটা করি সেটাই করতে হয়, আর তার সঙ্গে হয়তো নিজের কাজ নিয়ে কিছু আলোচনা করবার সুযোগ পাই। কিন্তু একটা এমন একটা বিষয় নিয়ে আমরা একই সঙ্গে এই আর্ট ক্যাম্পের পাশাপাশি প্রতিদিন আলোচনায় বসবার সুযোগ পাচ্ছি, যেটা একটা গ্লোবাল একটা প্রেক্ষাপট যার আছে এবং একটা ইস্যু নিয়ে, গ্লোবাল ইস্যু নিয়ে সেখানে আলোচনা হচ্ছে, এবং বহুজন যারা এখানে আঁকছেন তারা বা যারা ভারতবর্ষে কলাতত্ত্ব চর্চা করছেন তারা, তাদের সবারই, অনেকেরই এখানে মতামত জানবার সুযোগ পাচ্ছি, দৃষ্টিভঙ্গি জানবার সুযোগ পাচ্ছি, অনেক তথ্য বহুল অনেক লেখা তারা উপস্থাপন করছেন বা সেই লেখার উপর তারা মতামত প্রকাশ করছেন, আলোচনাটা উপভোগ করতে পারছি বা সেখান থেকে অনেক কিছু আহরণ করতে পারছি। আলোচনা যারা করলেন তাদের খুবই বিজ্ঞ মানুষ, তারা সুন্দরভাবে আধুনিক চিত্রকলা সম্বন্ধে বুঝিয়েছেন, কারণ আর্টিস্টরা ছবি আঁকতে খুবই ভালোবাসে, কিন্তু জিনিসটাকে বোঝাতে ওনারা ঠিক করে ইয়ে করতে পারেন না। আর্টিস্টদের মনে হচ্ছে যে আচ্ছা আমার কাজ হচ্ছে আমি জাস্ট ছবি এঁকে যাব, কিন্তু সময়ের সাথে সাথে সব পরিবর্তন হচ্ছে। এখন যারা চিত্রকার তারা সুন্দর কথাও বলতে পারেন, ছবির সম্বন্ধে বলতে পারেন, ভবিষ্যতে কী হবে তাও তারা বলতে পারেন, তো সমস্ত পৃথিবীতেই এই একটা পরিবর্তন এসছে। Thank you.
কেউ কেউ বলছে পিওর অ্যাবস্ট্রাকশনে আমরা চলে গেছি, একটা গোল, একটা স্কোয়ার, একটা লাইন, একটা ডট, এই তো যথেষ্ট। এইভাবে এই অ্যাবস্ট্রাক্ট আর্ট, মডার্ন আর্টটা শুরু থেকে না বুঝলে আন্ডারস্ট্যান্ডিং অফ মডার্ন আর্টে যাওয়া যায় না। কিন্তু তো এক জায়গায় নেই, বিভিন্ন জায়গায় বিস্তার করেছে। Thank you.